হে গাইস, ওয়েলকাম ব্যাক টু বিকে টিচার ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আমরা শিখব ডিফারেন্ট সাউন্ড অফ ভাওয়েল আই। ডিফারেন্ট সাউন্ড বলতে যেমন হিন্ট, HINT, হিন্ট, এখানে আই হিসেবে উচ্চারিত। এরপর কাইন্ড, KIND, কাইন্ড। দেখো ওয়ার্ড প্যাটার্ন দুটোই সেম, বাট কখনো আই হিসেবে উচ্চারিত, কখনো আবার আই হিসেবে উচ্চারিত। তো এরকম বেশ কিছু ডিফারেন্ট সাউন্ড আইয়ে রয়েছে। তো সেই সমস্ত রকম ডিফারেন্ট সাউন্ড আজকের এই ভিডিওতে শিখব। সো ভিডিওটিকে এন্ড পর্যন্ত দেখবে অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সো রুল নাম্বার 1, দেখো রুলগুলি জানার আগে আমি তোমাদের একটি বিষয় জানিয়ে দেবো যে এখানে যতগুলো রুল বলবো তার মধ্যে দুই একটির এক্সেপশন থাকতে পারে, অর্থাৎ ব্যতিক্রম থাকতে পারে। এমন বেশ কিছু ওয়ার্ডস তোমরা দেখবে যেগুলোতে হয়তো কোনো একটি রুল কাজ করছে না। তো ইংলিশে এরকমটা হয়ে থাকে, এটা আমি ফার্স্ট বলে দিচ্ছি। তো এই বিষয়ে কনফিউজড হবে না, জাস্ট রুলগুলোকে বুঝে নাও আর ডিফারেন্ট যে ওয়ার্ডগুলো থাকবে সেগুলিকে মুখস্থ করে নাও, তাহলেই হয়ে গেল। আর এই কথাটা আমি বারবার বা প্রত্যেকটি ভিডিওতে বলি যাতে তোমরা কনফিউজড না হও। সো রুল নাম্বার 1 ইজ, দুটি কনসোনেন্টের মাঝখানে আই এর ই সাউন্ড হয়। অর্থাৎ যখন দুটি কনসোনেন্টের মাঝখানে আই থাকবে তখন আই এর ই সাউন্ড হবে। যেমন পিন, PIN, পিন। এখানে কিন্তু দুটি কনসোনেন্টের মাঝখানে আই এসে, পি হলো একটি কনসোনেন্ট, এবার এন হলো একটি কনসোনেন্ট, এবং পি আর এন এই দুটি কনসোনেন্টের মাঝখানে আই এসে, তাই এখানে আই এর ই সাউন্ড হবে। নেক্সট পিঙ্ক, PINK, পিঙ্ক, পিঙ্ক। এখানেও কিন্তু পি আর এন এই দুটি কনসোনেন্টের মাঝখানে আই এসে, তাই এখানে আই হিসেবে উচ্চারিত, পিঙ্ক। এরকম যেমন হিন্ট, HINT, হিন্ট, হিন্ট। রিং, RING, রিং, রিং। সিং, SING, সিং, সিং। এই প্রত্যেকটি ওয়ার্ডে আই হিসেবে উচ্চারিত। এর ডিফারেন্ট যেমন কাইন্ড, KIND, কাইন্ড। রাইট, RIGHT, রাইট। তো এই ওয়ার্ডগুলোতে কেন আই হিসেবে উচ্চারিত সেই বিষয়টা আমি ভিডিওর শেষে বলবো, ঠিক আছে? এটা ভাইটাল একটা ব্যাপার, এই বিষয়টি আমি ভিডিওর শেষে বলবো। সো নেক্সট রুল, আই এর পর একটি কনসোনেন্ট এবং তারপর একটি ই থাকলে আই হিসেবে উচ্চারিত হয়, অর্থাৎ আই এর উচ্চারণ আই হয়। ওয়ার্ড যেমন কাইট, KITE, কাইট, কাইট। তো এখানে আই এসে, আই এর পর একটি কনসোনেন্ট টি এসে, তারপর ই এসে। তো রুলে ছিল যে আই এর পর যদি একটি কনসোনেন্ট থাকে এবং তারপর একটি ই থাকে তাহলে আই হিসেবে উচ্চারিত হবে। তো এখানে আই এর পর একটি কনসোনেন্ট আসে এবং তারপর ই আসে, তাই এখানে আই হিসেবে উচ্চারিত। বা এটাকে তোমরা VCB রুল অনুসারে উচ্চারিত করতে পারো। VCB রুল বলতে এখানে আই হলো ভাওয়েল অর্থাৎ ভি, এরপর টি হলো কনসোনেন্ট অর্থাৎ সি, এরপর ই হলো ভাওয়েল অর্থাৎ ভি, তো VCV। আর আমরা জানি VCB রুল অনুসারে ভাওয়েল আই এর লং টার্ম সাউন্ড আই হয়, তো এখানে হয়ে গেল কাইট। এরপর ফাইন, FINE, ফাইন, ফাইন। এখানেও কিন্তু আই এর পর একটি কনসোনেন্ট এন আছে, তারপর ই আছে, তাই এখানে আই হিসেবে উচ্চারিত, ফাইন। এরকম যেমন ফাইল, FILE, ফাইল, ফাইল। লাইক, LIKE, লাইক, লাইক। নেক্সট, আই এর পর আর থাকলে আ হিসেবে উচ্চারিত হয়, অর্থাৎ কোনো ওয়ার্ডে আই এর পর যদি আর লেটারটি থাকে তাহলে আই সেখানে আ হিসেবে উচ্চারিত হবে। যেমনটা কি বার্থ, BIRTH, বার্থ, বার্থ। এখানে আই এর পর আর আছে, তাই এখানে আ হিসেবে উচ্চারিত। এরপর বার্ড, BIRD, বার্ড, বার্ড। দেখো এটাকে আমরা বার্ড এমনটা বলতে পারি না, মানে ড এর মতো উচ্চারণ করতে পারি না। ডি এর জন্য ড উচ্চারণ করবো এমনটা কিন্তু নয়, এখানে আমরা টি এর মতো উচ্চারিত করবো, অর্থাৎ কিছুটা টয়ের মতো হবে, মানে শব্দের শেষে ডি টয়ের মতো উচ্চারিত হয়, শর্ট টার্ম ট। আর শব্দের শেষে টি আবার ঠয়ের মতো উচ্চারিত হয়, শর্ট টার্ম ঠ। যেমন এই যে আমি একটু আগে বললাম কাইট, কাইট। দেখো এখানে কিছুটা ঠয়ের মতো উচ্চারিত, আর এখানে বার্ড, বার্ড, মানে বার্ড ড এমনটা নয়, বার্ড, বার্ড কিছুটা টয়ের মতো। আচ্ছা, বার্ড। এরপর গার্ল, GIRL, গার্ল, গার্ল। তো এখানেও আই হিসেবে উচ্চারিত, অর্থাৎ প্রত্যেকটি ওয়ার্ডে আই হিসেবে উচ্চারিত। এবার কিছু ওয়ার্ড যেমন ফায়ার, FIRE, ফায়ার। টায়ার, TIRE, টায়ার। এক্সপায়ার, EXX, PIRE, পায়ার, এক্সপায়ার। ফায়ার, টায়ার, এক্সপায়ার। তো এই ওয়ার্ডগুলোতে IR হিসেবে উচ্চারিত, কারণ এখানে আই এর পর আর আছে, তারপর আবার ই এসে। নেক্সট, শব্দের শুরুতে আই সাধারণত আই এবং ই হিসেবে উচ্চারিত হয়। আই যখন আই হিসেবে উচ্চারিত হয় এমন কিছু ওয়ার্ড, আইস, ICE, আইস। এই ওয়ার্ডটিকে ভালো করে ধ্যান দাও,
এখানে শব্দের শুরুতে আই এসে তাই এখানে আই এর উচ্চারণ আই হচ্ছে, বাট কতগুলো শব্দে আবার আই এর উচ্চারণ ই হয়, যেমনটা রুলে বললাম। তো এখানে কেন আই এর উচ্চারণ আই হচ্ছে? দ্বিতীয় যে রুলটি আমি বলেছিলাম সেখানে কি বলেছি যে আই এর পর যদি একটি কনসোনেন্ট থাকে এবং তারপর যদি ই থাকে তাহলে সেখানে আই আই হিসেবে উচ্চারিত। এখানে আইস এই ওয়ার্ডটিতে আই এর পরে একটি কনসোনেন্ট সি এসে তারপর ই এসে, তাই এখানে আই আই হিসেবে উচ্চারিত, আইস। এরপর যেমন আইডিয়া, এখানেও আই এর পর কনসোনেন্ট আসে তারপর একটি ই এসে, তো আইডিয়া, এটাও হয়ে গেল আই এর আই সাউন্ড, আইডিয়া। এরপর আইডেন্টিটি, আইডিইএন, আইডেন্টিটি, টিআইটি টিওয়াইটি, আইডেন্টিটি, আইডেন্টিটি, এখানেও আই এর পর কনসোনেন্ট এবং তারপর ই এসে। নেক্সট আই যখন ই হিসেবে উচ্চারিত হবে, যেমনটা কি ইন্ডিয়া, আইএনডিআইএ, ইন্ডিয়া। ইম্প্যাক্ট, আইএমইম পিএসিটি, প্যাক্ট, ইম্প্যাক্ট, ইম্প্যাক্ট। ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট। তো এখানকার প্রত্যেকটি ওয়ার্ডে আই ই হিসেবে উচ্চারিত। কারণটা কি, এখানে আই এর পর দুটি কনসোনেন্ট আছে। তো মনে রাখবে যখন আই শব্দের শুরুতে থাকবে এবং তারপর যদি পরপর দুটি কনসোনেন্ট থাকে তাহলে আই সেখানে ই হিসেবে উচ্চারিত হবে। নেক্সট কতগুলি ওয়ার্ড প্যাটার্নে আই আই হিসেবে উচ্চারিত হয়, যেমনটা কি শব্দের শুরুতে বলেছিলাম কাইন্ড, রাইট, এই ওয়ার্ডগুলোতে কিন্তু ওয়ার্ড প্যাটার্ন অনুযায়ী আই আই হিসেবে উচ্চারিত। ওয়ার্ড প্যাটার্নগুলো যেমন আইএনডি, আইন্ড, আইন্ড। আর এই রিলেটেড যে ওয়ার্ডগুলো আসবে সেগুলি আমি একটু পরেই বলে দিচ্ছি, তার আগে তোমরা কিছু ওয়ার্ড প্যাটার্ন আগে দেখে নাও। আইএনডি, আইন্ড, এটা হয়ে গেল। এরপর আসলো আইল্ড, আইএলডি, আইল্ড, আইল্ড। দেখো এখানে কিন্তু আমি লয়ডও দিয়েছি কিন্তু উচ্চারণটা কিছুটা টয়ের মতো করছি, এই বিষয়ে কিন্তু কনফিউজড হবে না। আমি একটু আগে বলে দিলাম যে এখানে শর্ট টার্ম টয়ের মতো উচ্চারিত হয়। তো আইল্ড, আইএলডি, আইল্ড। এরপর আইট, আইজিএসটি, আইট, আইট। কাইন্ড, কেআইএনডি, কাইন্ড, কাইন্ড। ফাইন্ড, এফআইএনডি, ফাইন্ড, ফাইন্ড। মাইন্ড, এমআইএনডি, মাইন্ড। বিহাইন্ড, বিইবি, এইচআইএনডি, হাইন্ড, বিহাইন্ড। তো এখানকার প্রত্যেকটি ওয়ার্ডে কিন্তু এই যে ওয়ার্ড প্যাটার্ন আইএনডি বর্তমান, তাই এখানে উচ্চারণটা হবে আই, মানে আই এর লং টার্ম সাউন্ড আই হবে। আমরা জানি আইএনডি একটি ওয়ার্ড প্যাটার্ন এবং এর উচ্চারণ হবে আইন্ড। নেক্সট আইএলডি, এই ওয়ার্ড প্যাটার্ন যুক্ত ওয়ার্ডগুলো যেমন সিএইচআইএলডি, চাইল্ড, চাইল্ড। মাইল্ড, এমআইএলডি, মাইল্ড, মাইল্ড। ওয়াইল্ড, ডাব্লিউআইএলডি, ওয়াইল্ড। এবার এখানে ডিফারেন্ট যেমন বিল্ড, বিইউআইএলডি, বিল্ড। গিল্ড, জিইউআইএলডি, গিল্ড। এই দুটো ওয়ার্ডে লক্ষ্য করো এখানে কিন্তু ইউ আর আই পাশাপাশি আছে, অর্থাৎ এখানে এটা ডাবল ভয়েলের মধ্যে পড়ে, তাই এখানে কিন্তু এই ওয়ার্ড প্যাটার্নের যে সাউন্ড সেটা কাজ করবে না, কারণ এখানে ডাবল ভয়েল চলে আসলো। আর ইউ আর আই যখন ডাবল ভয়েল হয় তখন সেটা হবে ই, বিল্ড, গিল্ড, ঠিক আছে। নেক্সট আইজিএসটি, এই ওয়ার্ড প্যাটার্ন যুক্ত ওয়ার্ডগুলো যেমন ফাইট, এফআইজিএসটি, ফাইট, ফাইট। সাইট, এসআইজিএসটি, সাইট, সাইট। নাইট, এনআইজিএসটি, নাইট, নাইট। রাইট, আরআইজিএসটি, রাইট। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সো কিপ ওয়াচিং অ্যান্ড কিপ লার্নিং।